আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বার্ডস কিংডমের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব বাজিগারের আলবিনো মিউটেশন নিয়ে এবং আলবিনো মিউটেশন বর্তমানে দাম কত বাজারে, এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখুন। আর ভিউয়ার্স, আপনার পাখি ও কবুতর যদি বিক্রয় করতে চান, এই চ্যানেলে বিক্রয়ের জন্য বিজ্ঞাপন দিতে পারবেন। কিভাবে বিজ্ঞাপন দিবেন সেই বিষয়ে জানতে এই ভিডিওর ডিসক্রিপশনে আমার মেসেঞ্জারের লিঙ্ক থাকবে, আপনারা সেই লিঙ্কে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, চলুন জেনে নেই আলবিনো মিউটেশন সম্পর্কে এবং বর্তমান বাজার দাম সম্পর্কে। তো ভিউয়ার্স, আলবিনো মিউটেশনের বৈশিষ্ট্য হলো, বাহ্যিকের অনেক মিউটেশন আছে, তার মধ্যে আলবিনো মিউটেশনের বৈশিষ্ট্য থাকবে পুরা শরীরে পালক থাকবে একেবারে সাদা, কোথাও কোনো অন্য কালারের সংমিশ্রণ থাকবে না। লুটিনো হলে পরে পুরো শরীর হলুদ হয় এবং আলবিনো হলে পরে পুরো শরীর হবে সাদা এবং চোখ অবশ্যই লাল হবে। যদি পাখির চোখ কালো হয় সেক্ষেত্রে কিন্তু সেটা হয় ডিএফ অর্থাৎ ডাবল ফ্যাক্টর। আর যদি পুরো শরীরে পালক সাদা থাকে, চোখ লাল থাকে, সেটা হবে আলবিনো পাখি, রেড আই। তো এই পাখিগুলো আপনার সাধারণ যে বাহ্যিকের পাখি আছে তার থেকে একটু ভালো লাগে। বিশেষ করে লুটিনো পাখিটা খুবই সুন্দর লাগে, চোখ লাল যেগুলো। আর আলবিনো পাখিও সুন্দর, এটা পুরো শরীরে পালক থেকে সাদা এবং চোখ থাকে লাল। তো সাধারণ বাহ্যিকের তুলনায় এটা একই দাম, তবে 150-200 টাকা দাম সাধারণত বেশি হয়ে থাকে। আপনি যখন কিনতে যাবেন তখন আপনি অন্য অন্য বাহ্যিকার বাচ্চা পেয়ার আপনি 450-500 টাকায় পাবেন, কিন্তু আলবিনো বাহ্যিকার আপনি দেখা যাবে যে 600 থেকে 700 টাকা দাম চাইবে, অর্থাৎ 100 টাকা, 150 টাকা, 200 টাকা দাম বেশি চায়। আবার আপনি যদি অ্যাডাল্ট পেয়ার কেনেন সেক্ষেত্রে আপনার 800 টাকা 900 টাকা চাইবে, অথবা 1000 টাকা চাইতে পারে। রানিং পেয়ার আপনার অন্যান্য পেয়ার যদি রানিং পেয়ার হয় 800 থেকে 1000 টাকা, তো আলবিনো আপনার 100-200 টাকা বেশি দাম চাইতে পারে। তো সবাই যে দাম চায় তা না, আবার সবার কাছে একরকম দাম হবে তাও না, তবে নর্মাল বাজারের তুলনায় 150-200 টাকা বেশি দাম চাওয়া হয়, বিক্রেতা চেয়ে থাকে ক্রেতার কাছে। এছাড়া এর আলাদা কোনো বৈশিষ্ট্য বা দামের কোনো ব্যবধান নাই। তো ভিউয়ার্স, আশা করি আপনারা এই ভিডিওতে বুঝতে পারছেন আলবিনোর মিউটেশনের বৈশিষ্ট্য এবং দাম সম্পর্কে। তো ভিউয়ার্স, আপনারা যদি আরও কোনো মিউটেশন সম্পর্কে জানতে চান কমেন্ট করতে পারেন, এবং আমার এই চ্যানেলে ড্যানিশ পাইট, লুটিনো, তারপর অন্য অন্য যে ফ্যালো এবং ক্রিমিনো যেসব মিউটেশন এবং আপনার রেইনবো বাজিগারের মিউটেশন, এইগুলো সম্পর্কে ভিডিও আছে, এগুলো আপনারা দেখতে পারেন, এবং দাম সম্পর্কে ভিডিও আছে সেগুলো আপনারা দেখতে পারেন। আর ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং আরও ভালো ভালো ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।